আমার একটু ম্যাডাম গোপন সমস্যা ম্যাডাম। আপনি কি পারবেন আমার লোড নিতে? কি কয় লোড মানে? কথা আগাও আছে না বুঝলাম তো কি লিখে হে কইছে হ্যাঁ ওষুধের লোড নিতে পারবে না মেজর তুমি কাকে আনছো? আমাগো স্কুলে এই কপাল সার্ভিসিং সেন্টার আইছে, ওইনে গেছালাম। কি তুই হ্যাঁ নে যাইয়ে তুই রূপ পাল্টাইছো? ও গোলামের পুত্র আমি আজ বাংলাদেশে এই প্রথম কপাল সার্ভিসিং সেন্টার। আসলেই কি কপাল সার্ভিসিং করা যায়? জানতে হলে দেখুন আমাদের এই পুরো গল্পটি। আহা, এত চিল্লা লাগে কি আজকে? আমি কি দেখেন কাল যে গলা ফাড়াই করে সারা দিন মাইকিং করলাম, কোনো লাভ হইছে? লাভ হয় না মানে? এই সকাল হইতে আমি একটা বলদ গরু আইছে কপাল সার্ভিসিং করাইতে। বলো গরু মানুষ সবই আইবে না বাবু, তুমি একটু এখানে বল, এখানে বল, তোমার একটু আমি একটু আদর করে দিলে। মামু কি? মামু কে? তুই আইসো কমবে কপাল সার্ভিসিং সেন্টারে একটা প্রাথমিক একটা চিকিৎসা কেন্দ্রে আইসো না তুই? হ্যাঁ তার তুই মামু কাউ কি? আশেপাশে মানুষজন হলে কি কইবে? আমি কি কাম মুই? আমি তো মন নাম হইয়া সার কবি সার, হ্যাঁ সার, আবার কয় সার, সার দি বলো হয় সার সার সার, সার সার। চুপ করে বল। ওই রুগী আইছে। এ তোকা রুগী কোন হালায় আয়? আমি ওই বলদ গরুর কথা বললি না, বলদ গরু নিয়ে আসলাম আইছে। চুপ কর, রোগী গো একটু সম্মান করিস। এ কি কইলে? কি করে? এক করে মার দিয়ে আরে গেলাম। এই আমাদের আসলে এরা বলদ। কপালেও ঔষধ দিবি, সময় নাই। এই হারা এদিকে আমার হালা করে কাম করে তুমি দুলাভাই কমাল বলতে বলতে ডাক্তি করবি। এই তুই মাইকিং করছো কি? এখানে কোনো নেশা করে কপাল আমি সার্ভিসিং করবো? না আমি তো মাইকে না কইছি যে কপাল সার্ভিসিং সেন্টার হইছে ভাঙ্গা সুরে যে ব্যানারে যা লাগছে এই কইছি আর আর কি কাম দেখো মোর কপালের মধ্যে মনে হয় গাজা। মনু ভাইয়া সেহাটা লইয়া সামনে আউগতি। এ রুগী আমার চিকিৎসা করবি না তোরা? আহা বাপু, আপনার জীবনের হিস্ট্রি আমি শুনতে চাই। আমি 9টা বছর এই মুফিলিংসিং করে প্রেম করছি। 9 বছর পর হনে কি ফেসারি সার্ভিস গুরু করা আছে মাতার থায় বিদেশ। আহা আমি এই থেকে আহার পান করি, গাঁজা খাই। কি করে? কেমন তো কথা কইলে হ্যাঁ জামাই যদি বিদেশ থাকে মাইফা কে আমার হ্যাঁ তো আমের আবার কথা হলো। আহা শুনেন বাপু, আপনার তো ভাগ্য ফিরে গেছে। কপালে একটা সুন্দর মাইয়ের চেহারা আসে। আপনি কি এখন ওই পুরাতন প্রেমিকাকে ভুলে যেতে চান? ওই ফাইলটা দাও। একচুয়ালি যথেষ্ট। শোনেন, পুরাতন প্রেমিকাকে ভুলে যাওয়ার ঔষধ আপনি প্রতি খাবার পরে 1 চামচ করে সিরাপ খাবেন। আপনার পুরাতন প্রেমিকাকে আগে ভুলতে হবে। এটা কি গাঁজা খাওয়ার পর খাবো না আগে খাবো? আহা, এখানে গাজার কেন প্রশ্ন? আপনি পুরাতন প্রেমিকাকে ভুলে যাবেন, আবার নতুন প্রেমিকাকে আমরা খুঁজে দেবো। হ্যাঁ হ্যাঁ আমার কপালের মধ্যে যে ছবি ওইটা মনে করেন যে মামুর ট্রিটমেন্টে আমার কপাল আইয়া জটবে। একটু কপালটা সার্ভিসিং আমি করিয়ে দিতে আসি। কি করে? এ তোরা কি গাঁজা খাওয়াই? এই না আমি তোমার কপাল সার্ভিসিং না করলে সুন্দর বাড়িতে আইবে না, মাইয়েটার চেহারা হইবে এই দীপিকা পাঠান না। ভিজিট দিয়া চলে যান। টাকা দে, টাকা দে। আমি টাকা দিলাম না, আমার চিকিৎসা করছে না বাবু। আর গাড়িদের যাইবে সে পাক্কা মারিয়ে হালা বেন্যের সময়। হ্যাঁ হালাই গাঁজা গুঁজা খাই পরে মাইকিংটা করছো কি তুই? ওই তো মাইকে ঠিকই করছি, হালাই যে গাঁজা খোরাই টাকা দিয়ে যাই থাকি বুঝছি মুই। ক বেন্যের সময় পড়াই কাস্টমারটা চাইলাম যে কিছু টাকা পাবো। আমি ওষুধটা দিয়ে দিয়েছেন কেন? ওষুধটা দিছি দেখ, আর কোনো রুগী টুগি আইনি। আমার নিজেরই এখন কপাল নিজের সার্ভিসিং করতে মন চায়। এই বাংলাদেশের বাবা মরা ঘরে সকলের ব্যবসা করবো, মানুষ যা হালা
বলছো কি আর লুকিয়েছে ও ভাই গো, তোমরা এই জায়গায় তোমাকে এই কপাল সার্ভিসিং সেন্টার সরকার গ্রামে সরকার বাবা চুপ করো। হ্যাঁ আমাদের মুরব্বী, তুমি এই পেশা অ্যাসিস্ট্যান্ট এই পেশা আসো। ও বেটা তুমি বেটা আমি বুড়ো মানুষ থাকতে তুমি এনে বাবা কি শুরু করছো কি মুরব্বীর সম্মান দাও না কি ব্যাপার কি বললাম না কিছু আচ্ছা আপনাদের মধ্যে যে মুরব্বী প্রথম বসেন। আলহামদুলিল্লাহ বাবা তোমার ওই সার্ভিসিং সেন্টারে আইলাম এখন যদি আমার কপালটা খোলে বুঝছো টেনশন নেবেন না কাকু, আপনি যখন আমাদের এই কপাল সার্ভিসিং সেন্টারে আইছেন আপনার জীবনের পরিবর্তন আমরা ঘটাবো। হয় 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 আপনি খুললে বলেন আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু আমাদের কাছে। আন কমু কি বেটা শরমের কথা কইতেও পারিনি আন তোমার কথারে আইছি না কইলেও তো তোমরা ওষুধ দিতে পারবা না কারণ তোমার শাশি না আগে যান ভালো এরকম একটা পায় না মামু এমন হয় এই শেষ মুহূর্তে দুর্বল পারে না কি কও কি তুই এই সব ফালতু গোলাপান কমবে পাইছেন আপনি আমার এখানে কর্মচারী থাকে বলেছে বলেন। এখন হনো বাবা কি কম আর একটা দুঃখের কথা কই তোমাদের আইছি একটা ওলা বিলে গেছে হেই ওলা বিলে রে বেড়া মুহূর্তে আর এই মুহূর্তে আমার লোক মিঠা বিদায় বেঁচে হ্যাঁ তোমার সাথে গায়ে আমি বলে বিছ নিয়ে প্রসাদ করি কও শরমের কথা না আচ্ছা কাকু আপনি কি আপনার বউরে তালাক দিতে চান? আহা বাবা কও কি তো আস্থা করলো না বাবা আমি তালাক দেবো কি ভেঙে কও তুমি তাহলে কি আমি আপনার বোন ভালোবাসা পাইছি এই বেড়া তুমি বোঝা রে বাবু তুমি এককালে বাবে বলাবে না তোমার এটা চুম্মা বলাটা খুব ভদ্র আসলে মনে করছিলাম বেদব কিন্তু না ভদ্র আমার অ্যাসিস্ট্যান্ট যাই হোক কাকু, তোমার না আমি তোমার অ্যাসিস্ট্যান্ট তোমার মতন যাই হোক কাকু আপনার এই কপাল আমি অল্প সময়ের মধ্যে পরিবর্তন করে দেব। হ্যাঁ বাবা তুমি হেডেই করো তুমি আমার বাইর মানুষ তুমি হেডেই করো তোমার দ্বারা তোমার লাগে তো শরম করিয়ে লাভ নেই এক নম্বরে তুমি ডাক্তার মানুষ এক নম্বরে হ্যাঁ আপনার বউ প্রথম অবস্থায় যেরকম দেখছিলেন প্রথম জীবনে বিবাহের সময় ওরে বেড়া এই কথা উল্লেখ নিয়ে বেড়া কথা এই প্রথম জীবনের যে যৌবন এটা মামু ফিরে গিয়ে দেবে এই বেড়ি তাই হয়। শোনেন, প্রথম আপনার বউকে যেভাবে স্পর্শ করছেন, আপনার বউকে যেভাবে আদর্শ করছেন, আপনার বউকে যেভাবে আগের মতো দেখছেন, ঠিক আমাদের সার্ভিসিং এর পর আজকে রাত্রে যে আপনি আবার বউকে ওই রকম অবস্থায় পাইবেন। এই ছাত্র এমন এই কভার কার থেকে এত শ্রেণী লজে মারি দে আচ্ছা কি ও বাবা আর চুপ করো, উল্টো পাল্টা কথা বলো। মামা মধ্যে দেওয়া লাগবে না লাগাইছে কি বাবা আপনার ভাগ্যের পরিবর্তন করার দায়িত্ব আমাদের। আমি গাড়ি খাইছি আমি দেব ওটা আসতে তোর বেটা আসতে পুরো মানুষ বেটা দৌড় তো নিবে সাপ যাবেন না কপালে দিয়ে আসবে না সার্ভিস দিবে না একটু আরাম লোক দেখে বাবু হ্যাঁ কাকু চুপ করো, এমন সোয়া দিয়ে দিলাম নায়িকা দীপিকা। নরম নরম লাগে হয় নরম লাগে কি লাগাইছো বাবা নরম লাগে দেই শোনেন, আজ গুজাইয়া ইসমাইয়া চাষি আমার ধরবেন, হ্যাঁ ওই যে যেটা বলি দিলাম দীপিকা, ওইটা অনুভব করিয়া চাষি আমার ধরবেন। আমি আমার বড় দীপিকার মতো এরকম দেখতে ফিস বের করেন। 5,000 টাকা দেন কি কাও বাবা 5,000 টাকা ফিস হয় নাই হয় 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 হ্যাঁ কি কা তোমরা তো কিছু কাও ঠানা দেখ আমার বুড়ি বড় দীপিকা পাড়া না হানছি নাই আমি কি কর এটা 5 টানা এগো বলো আহা, তা কি তামসা লাগাইছে? কে বাবা আরে বেড়া 5,000 টাকা। 5,000 তোমার 6 টাকা দিছি আর কি দিমু বাবা কও 5,000 সেনে না 5,000 এই তুই কি মাইকিং করছো? শুরু করছো বাবা তোমরা দেখি এই যাও যাও বাবা এই দিছি তোমরা যা দিছো একটু যেন কাম হয় ঠিক আছে দাও একটু মাশাআল্লাহ আর কাকু তুমি যেন ভালো বউ খাও বাবা শোনেন, আমি টাকা লইয়া খরেতে টাকা লইয়া আমি না বাবা না আমার হালামিনা খারাপ করে দরকার ব্যবসায়ী সব লস। তাহলে দেখছে টাকা দেখছি কেমন না আমি বল কি করে আচ্ছা ভাই কোন দি আপনার কি সমস্যা? আপনি মেজাজ গরম কোন দি?
স্যার আমার সমস্যা হচ্ছে যে ভাঙ্গা কপাল, পোড়া কপাল, পিছে মারা কপাল, ফাটা কপাল, ঠাড়া পড়া কপাল, প্রেমী ব্যর্থতা। স্যার এখানে সব ধরনের কপালের সার্ভিসিং আমরা করে থাকি। হয় স্যার, আমার তো এই সমস্যা না স্যার। কি সমস্যাটা আমার দ্বারা কইবেন তো? স্যার আপনার দ্বারা কেমনে কম স্যার? আমি স্যার এই যে দেখেন এই মানুষ পাশে খারাপ আছেন, ওপরে গোপন কথা স্যার কি কওয়া যায় স্যার? এই সবার সামনে আপনি একটু হ্যাঁ একটু স্যার। গোপন অঙ্গের সমস্যা? মামু হেলে তো রাখলি না অপেক্ষা করে। আচ্ছা আপনি স্যার আপনি তো জোরে কইয়ে দিলেন স্যার, আপনি কইলাম গোপনে স্যার, আপনি তো স্যার ইজ্জত রাখবেন না স্যার। হ্যাঁ কেউ নাই, ডাক্তারের কাছে যদি সবকিছু খুললে না করেন তাহলে তার হইবে না। আমার খুললে করতে হইবে না, সরি মানে খুললে বলতে হইবে আপনার যে সমস্যা। আপনার অনেক কিছুই মন চায় কিন্তু করতে পারেন না। আপনার জন্য আমাদের বিশেষজ্ঞ আকলিমা বেগম আছে ওখানে, যিনি দীর্ঘ 35 বছর এই সমস্যার সমাধান করে আসছে। জি স্যার। তারাই আমাদের আকলিমার কাছে নিয়ে যাও। আপনার আমাদের গোপন চেম্বার আকলিমা ম্যাডামের কাছে চলে, ওঠেন আপনি। জি স্যার, আসসালামু আলাইকুম। ফিস্টল হইল যাবে। হ্যাঁ কাছে যা। ওগো তুমি কোথায় আছো তোমার আকলিমা খালাই রুগী এসেছে, কিসে করা লাগবে? খালাকি ম্যাডাম আমি বানাই পাশে বল উঠে বল খামে বুড়ো দামরাটা আছে তুমি দিও। হ্যাঁ একটু সমস্যা আছে, আপনি একটু চিকিৎসা করেন। এ আপনি খুলেন। আহা ম্যাডাম, খুলবো মানে কি খুলবো ম্যাডাম? আহ বোঝে না শয়তান। এ আপনি খুলে বলেন আপনার কি সমস্যা। জি ম্যাডাম। জি বলেন। আমার একটু ম্যাডাম গোপন সমস্যা ম্যাডাম। আপনি কি পারবেন আমার লোড নিতে? আহা কি কয় লোড মানে? কথা আগা কথা না বুঝলাম তো কি লিখে হে কইছে হ্যাঁ ওষুধের লোড নিতে পারবে না। তুমি কাটিয়ে আনছো, এ তো কিছুই বোঝে না। পারবে ম্যাডাম পারবে, আমি লোড নিতে পারবে, ওই ওষুধের লোড নিতে পারবে, আমি চিকিৎসা দেব না ভাই আমি আরে ডাক্তার দেখাম না, আমি অন্য জায়গায় দেখাম। আরে ওই ওষুধের কথা কইছে আমার উল্টো পাল্টা কিছু না। আসুন এই পাশে আসুন। আমি কি আসবো ম্যাডাম? এই তুমি কি আমার লোড নিতে পারবা? আমার লোড না লাগবে না, আমার চিকিৎসা দরকার নেই, হারে লই যান। আসুন। এই আপনার কোথায় সমস্যা একটু ধরে দেখি। জি ম্যাডাম। সি ম্যাডাম লজ্জা করেন, আমাকে ছাড়েন ম্যাডাম, ছাড়েন আমাকে বাইরে হইতে দেন ম্যাডাম। আমি বাইরে আমি আমার কোনো সমস্যা নেই, আমি যাবো ম্যাডাম, যাবো আমি যাবো। ডাক্তার দেখাম না ম্যাডাম, লড়াচড়া কইরো না, খারাপ। প্লিজ ম্যাডাম ছাড়েন প্লিজ ম্যাডাম। এই দুটো তুমি যাচ্ছ কোথায়? বললাম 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 আমাকে আমার দিতে শেষ ও মিয়া কেদার বাড়াইছেন চিকিৎসা। এত সিগন্যাল লাগে, রুগীর খবর কি? রুগী তো ম্যাডাম লাভ করিয়া লাইছে চিকিৎসা দিয়ে। সাবাস। আর মগও লাল বানাই দিছে। এই মোবাইল খালাটা খুলে মিলে রাখি দিছে, আর টাকা দিছে এই 10,000 সব 500 টাকা নোট। এই ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। দেখ আরো রুগী আছে নেই? রুগী আমরা এটা তো সোমবার আমি যদি দেখেন আমি হালাকি সিদ্ধি পিটাইবে না আমরা। তোর মামির চেহারা দেখছো? ওই জনের বান্দর সান্দর আমার কপালে জবলে আমার টয়লেটে যাওয়া লাগবে। কথা কইছে ভালো তো লাগে মামু হেলে কি সোমবার ধরিয়া। কি ডার্লিং তুমি কি করো? অতি মারলো না তুই কোন সময় আমারে ডার্লিং কোনা আইছি এবার পিরিত মারাইতে আইছো। চলো ঘরে চলো, আজকে তোমার সাথে অনেক গোপনীয় কথা আছে। চলো ডার্লিং। ওরে গোলামের প্রতি খাবি কি আয়? এই লাড্ডা খাবি? আমি হাত তুলতে আছি, বাড়ি নিয়ে আসবি কি তুই? আজকে ডার্লিং হাত তোলা লাগবে না, চলো আজকে তোমার সাথে আমার কথা আছে। চলো ডার্লিং। ও গোলামের ফো হাঙ্গো রাত তুই মোর দ্বারা হইয়ে থাও, একটু ফিরিয়াও চাও না। হাঙ্গো রাত মতো তোর আবার হইলি কি? তুই এবার ডার্লিং ফুডাইছো কা? না ডার্লিং চলো ঘরে যাই সব বলবো আজকে তোমারে। আমাগো স্কুলে এই কপাল সার্ভিসিং সেন্টার আইছে, ওই নে গেছালাম। কি তুই হে নে যাইয়ে তুই রূপ পাল্টাইছো? কি করে ও গোলামের ফো তোর আমি ও গোলামের ফো হাঙ্গো রাত তুই মোর দ্বারা হইয়ে থাও। হাঙ্গো রাত তুই একটু ফিরিয়াও চাও না। তুই গোলামের ফো তুই এবার কপাল সার্ভিসিং সেন্টারে গেলি? তুই এনে থাক আমি আসছি। ও
ওয়াল্লা ওয়াল্লা ওরা কিসে কিসে দিলে কইলে নাইকে দর্শন পামু বউ বলে ভালো পাইবে এখন আমার এই মাইন মারছে ওয়াল্লা এই বুড়ো কাল আমার মাজা মোজা ওয়াল্লা আল্লাহ রে মাজা মোজা বেহাবার গেলাইছে রে কেউ দেখছে না এই দেখকে লই ওরে মাবুজ আজকে মনে হয় ঘরে আর যাইতে পারবো না এখানে ডাক্তার কি আপনি? বাবু ওটা ডাক্তার হইবে না, ওটা হইবে ইঞ্জিনিয়ার সার্ভিসিং সেন্টারে। আমি ইঞ্জিনিয়ার, কি সমস্যা কান? আমার সমস্যা কম। হ্যাঁ খুলে পার। সমস্যা হইলে যাইয়া ওই জায়গার সমস্যা। কোন জায়গা? ওই জায়গা গোপন। আরে না, ওই রাইতলে ঘুমোতেই না, হাত পা ছাড়ায়, দুই হাত পা খালি লাফায়, খালি বুঝায়, ফিরে যায়, হারিয়ে যায়, এমন একটা অবস্থা আমি আর টেকতে পারি না। রাইতে আমি একটু ঘুমাইতে পারি না, বেশি লাফায় আর ফিরে যায় সব। কোন জায়গা? এই জায়গাটায়, এই জায়গায় আমার সেই যৌবনকালের প্রেম, আমার সেই জরিনা। আমার চিকিৎসা একটা আছে। চিকিৎসা হয়েছে আমার 3 বেলা আমার কপাল বসায় পিছিয়ে ভিডিও লাগবে। সকালে খালি পেটে ভাত খাওয়ার আগে 27টা পিছিয়ে ভিডিও দেবে, দুপুরে ভাত খাওয়ার পর 27টা ভিডিও দেবেন, রাইতে ঘুমানোর আগে সাইকেল কাটা ভিডিও দেবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, জরি নাই করবে। এই আরে ডাক্তার কে যায় কি করে কি গোলামের তুই ডাক্তার তুই আমার স্বামী রে কিনতেছো তুই কি খাইছো কি ওরে গোলামের তুই ডাক্তার তুই অনেক কথা বলেন। ওরে ইঞ্জিনিয়ার মহিলা, ওই ইঞ্জিনিয়ার মারবা হয়ে গেছে ছুটিতে। কি এই গোলামের ভাই গেছে ছুটিতে আইবে কবে? আইবে 2-3 দিন পর আইবে। আহা খুব শান্তি পাইলাম। দেখো যে মূর্খ জাহারে নান পড়ে রয়েছে তোর এখানে এখন ভাই ঘুমেন্ডে তোর সময় আয় যে হাঙ্গুরাই থাকছো কি ওই কমে তুই এই সার্ভিসিং সেন্টার থেকে এখন ভাই ঘুমাও। শাসি আমার কনমের শাসি শিখে গেছে। এমন কোন শাস্তিটা আছে তোর শাস্তে পারে? আমের ভাই আমেরই শাস্তে আকাও কি জামাকে বলে আমি কিছু খেতেছি না, মূল বলে উল্টো পাল্টা করে বাড়ি থেকে গেছে কোন দিকে এই তোমার ক বাড়ির দিকে যাবো আমি খুঁজতে। ও বাবু ও যে মামি হালা বিশে জুতা সব লই আইছে, মুই নাই মন কবে মুই নাই। আহা ভাই না তুই তোর মামিরে ম্যানেজ কর। আমরা ঢোকেন আমার এই কপাল সার্ভিসিং আইতো, আমার কপাল নিজেরটাই সার্ভিসিং করবে। ঢোকেন ওরে আল্লাহ খাইছে আজকে মোরে। ও কাছে নেও এ বুড়িয়া খো তোমার কাছে বাইরে বেরে ভাইয়া তালি মেরে শুরু করছো তোর মামা কই? এই হাসাইনে মাতারি আইছে, জাহাজ মাতারি মামুদি হই নিছে বড় কেন। এ বুড়িয়া ভাইয়া ওরে ভাইয়া রেডি ওরে পিটটারে খুয়াইছো ওরে আল্লাহ এমন কিল মারে কেউ। ঘরে নাই বাজার ও হেলমেটটা কোচিং সেন্টার খুলে বইছে। আহা বাবু আমার প্রিয়তমা আমারে ক্ষমা করো। ক্ষমা করতে কি পারে না ঘরে আর হেলে মেটটা ফুলায় পারি তো সব জায়গায় পারি আমি, এটা আমার বিজনেস, আমার সুন্দর বিজনেস, এতে ভালো ইনকাম হইবে। যে বাজার ইনকাম কর নয় না এখন তোর ঘরে খাওয়া খাইবে না তোর বাপের তালাক দিব তোরও তালাক দিব কি করে? প্লিজ আমার প্রিয়তমা তুমি রাগ করো না, চলো বাড়ি যাই।